এখানে একটি রাইটিং আছে, প্যারাগ্রাফ রাইটিং। আমি প্রশ্নটা পড়ে নিচ্ছি। সাপোজ ওয়ান ডে ইট হ্যাড বিন রেইনিং। মনে করো একদিন বৃষ্টি ঝরে চলছিল। সিন্স আর্লি মর্নিং, একবারে সকালবেলা থেকে। ইয়োর স্কুল ডিক্লেয়ার্ড এ হলিডে। তোমার স্কুল ঘোষণা করেছিল একটি ছুটির দিন ফর দি রেইনস, বৃষ্টির জন্য। নাও ডিসকাস উইথ ইয়োর পার্টনার। এখন তোমার সঙ্গীর সাথে আলোচনা করো। হাউ ইউ স্পেন্ট সাচ এ ডে। কেমনভাবে তুমি এরকম একটা দিন কাটিয়েছিলে। এখন আমি রাইটিংটা পড়ছি। এ রেনি ডে আই স্পেন্ট। আমার কাটানো একটি বৃষ্টির দিন। ওয়ান্স ইট ওয়াজ ফ্রাইডে। একসময় এটা ছিল শুক্রবার। ডিউরিং দ্য মান্থ অফ জুন, জুন মাসের সময়ে। ফ্রম দ্য মর্নিং, সকাল থেকে। দি স্কাই ওয়াজ ওভারকাস্ট উইথ ক্লাউড। আকাশ মেঘাচ্ছন্ন ছিল। দি অ্যাটমসফিয়ার বিকেম ডার্ক। পরিবেশটা অন্ধকার হয়েছিল। এ স্ট্রং উইন্ড ওয়াজ ব্লোয়িং। একটি জোরালো বাতাস প্রবাহিত হচ্ছিল। অ্যাট অ্যাবাউট 8:30 AM, মোটামুটি সকাল 8:30টায়, রেনফল স্টার্টেড ড্রিজলিং। বৃষ্টিপাত টিপ টিপ করে শুরু হয়েছিল। সুন হেভি রেনফল স্টার্টেড। শীঘ্রই প্রবল বৃষ্টিপাত আরম্ভ হয়েছিল। আই হিয়ার্ড ওয়ান অফ মাই ফ্রেন্ডস। আমি আমার বন্ধুদের মধ্যে একজনের কাছে শুনতে পেয়েছিলাম দ্যাট যে আওয়ার স্কুল ডিক্লেয়ার্ড এ হলিডে। আমাদের স্কুল ঘোষণা করেছে এক ছুটির দিন ফর রেইন, বৃষ্টির জন্য। সো আই স্টেইড অ্যাট হোম। তাই আমি বাড়িতেই থেকে গিয়েছিলাম। আই ওয়াজ সিটিং বিসাইড দ্য উইন্ডো অফ মাই স্টাডি রুম। আমি বসেছিলাম জানালার পাশে আমার পড়ার ঘরের। ফ্রম দেয়ার, সেখান থেকে, আই স দি বিউটি অফ দি নেচার। আমি প্রকৃতির সৌন্দর্য দেখেছিলাম। ডিউরিং রেন, বৃষ্টির সময়ে। দি রেন ওয়াটার অকিউপাইড দি পাথস। বৃষ্টির জল দখল করে নিয়েছিল রাস্তাগুলি। ফ্রম দ্য উইন্ডো, জানালা থেকে, আই স আমি দেখেছিলাম দি লিটিল চিলড্রেন ফ্লোটিং পেপার বোটস। ছোট ছোট শিশুরা কাগজের নৌকা ভাসিয়ে দিচ্ছে। অন দি ফ্লো অফ ওয়াটার, জলপ্রবাহের ওপরে। দি বার্ডস ওয়ার ড্রেঞ্চিং অন ট্রিজ। পাখিরা গাছের ওপর ভিজছিল। সাম ক্যাটল, কিছু গবাদি পশু, ওয়ার স্ট্যান্ডিং, দাঁড়িয়েছিল। আন্ডার রেন, বৃষ্টিতে। দি ফার্মার্স ওয়ার গোয়িং টু দ্য ফিল্ডস। কৃষকেরা মাঠে যাচ্ছিল। উইথ দেয়ার প্লাও, তাদের নাঙ্গল নিয়ে। অল দি সারাউন্ডিংস ওয়ার কভার্ড। সমস্ত চারপাশ অঞ্চল ঢাকা পড়ে গিয়েছিল। উইথ রেন ওয়াটার, বৃষ্টি জলের দ্বারা। আই স্যাট বাই দি উইন্ডো। আমি বসেছিলাম জানলার পাশে ফর লং, দীর্ঘ সময় ধরে। দি রেনফল কন্টিনিউড। বৃষ্টিপাত চলেছিল। আপ টু ইভিনিং, সন্ধ্যা পর্যন্ত। আই পাস্ট দি হোল ডে। আমি কাটিয়েছিলাম সারা দিনটা অ্যাট মাই হোম, আমার বাড়িতে।